নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতাস এসেন্স রেসিপিস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। সেই সাথে বড়দের অনেক প্রণাম, গুরুজনদের প্রণাম জানিয়ে ছোটদের অনেক ভালোবাসা আর আমার যারা বন্ধু তাদেরকে অনেক প্রীতি জানিয়ে আজকের রেসিপি হালওয়াই স্টাইল কালাকান্দ রেসিপি। কালাকাঁদের অনেক রকমের রেসিপি আমি আপনার সাথে শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা একেবারে অন্য রকমের। একদম দোকানে হালওয়াইরা যে স্টাইলে রেসিপি তৈরি করে থাকেন, এই কালাকাঁদের রেসিপি একেবারে সেই রকম করেই তৈরি করা। একদম মুখে দিলে মিলিয়ে যাবে, একটা অন্য রকমের স্বাদ তৈরি হবে এই রেসিপিতে, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। একবার টোটাল রেসিপিটা ফলো করুন আর নিজেই চেখে দেখুন, আপনিও তৈরি করতে পারবেন এতটাই সুন্দর হালওয়াই স্টাইল এই রকম অনবদ্য স্বাদের কালাকাঁদের রেসিপি। ভীষণ সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এইটুকুনি আমি আপনাকে বলতে পারি। বাড়ির বড় থেকে ছোট সবাই এটা এনজয় করবে আর খুবই সুস্বাদু, আর অবশ্য করেই পুষ্টিগুণেও ভরপুর। আমরা এখানে দুধ নিয়েছি আর এই দুধটা 1 লিটার দুধ, আর এখানে ভিনিগার আর জল সমান পরিমাণে মিশিয়ে নিয়েছি। একটু একটু করে দুধটা, যখন আমাদের দুধটা ফুটে উঠেছে, তারপর আমরা 2-3 মিনিট ঠান্ডা করতে দেবার পরে আমরা এটা মেশাতে থাকবো। একটু একটু করে মেশাবো আর একটু একটু করে নাড়তে থাকবো যতক্ষণ না পুরো মিশ্রণটা থেকে, মানে এই সবুজ একটা গ্রিন ওয়াটার ছানাটা কাটার পর না বেরিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই প্রসেসটা চালাতে থাকবো। দুধটা থাকবে একদম ফুটন্ত গরম নয়, সামান্য একটুখানি এইরকমভাবে থাকবে, তবে গরম কিন্তু প্রচণ্ড থাকবে, হাত দিয়ে যেন দেখতে যাবেন না। এরপর এই কুকিং প্রসেসকে স্টপ করে দেওয়ার জন্য আমরা দিচ্ছি ফ্রেশ ওয়াটার, খাবার জল। কিন্তু এবার আমরা এটা ঢাকা দিয়ে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। গরম অবস্থায় নাড়াচাড়া করবেন না, আপনার হাতে লাগতে পারে। যখন একদম ঠান্ডা হয়ে গেছে, তখন এরকম একটা মলমলের সাদা কাপড় নিয়েছি, তলায় স্ট্রেনার দিয়েছি, বাটি রেখেছি, এটাকে এর মধ্যে আমরা ছেঁকে নেব। এই রকম মলমলের কাপড়ে আমরা ছেঁকে নেব, আপনি ছাঁকনিতেও ছাঁকতে পারেন। তো এটাকে ছেঁকে এইরকমভাবে পুরোটা ঢেলে দিলাম। দেবার পরে আমরা এই জলটাকে এরকমভাবে চিপে বার করব এবং এই ছানাটাকে খুব ভালো করে খাবার জল দিয়ে বারংবার ধুয়ে নেব 2-1 বার। তারপরে এই জলটাকে এরকমভাবে হাতের চাপে এইভাবে স্ট্রেন করে নেব। এইভাবে আমরা এটা রেখে দেব সাইডে। কড়াইটা খুব গরম হয়ে গেছে, কড়াইতে যাতে দুধ আটকে না যায় তার জন্য আমরা আগে থেকে জাল দিয়ে রাখা দুধ নিয়েছি, আর এখানে আমি হাফ লিটার মানে 500 ml দুধ এখানে গরম ফুটতে দিলাম। আর এই ছানাটাকে এবার এই রকম করে আমরা থালার মধ্যে নিয়েছি, আর হাতের তালুর সাহায্যে আমি এখানে এই ছানাটাকে ডলে ডলে একটা মসৃণ মণ্ড তৈরি করতে চেষ্টা করছি। আপনাকেও এরকমই করতে হবে। ছানার মধ্যে যে একটা স্ট্রাকচার থাকে এরকম দানা দানা, সেটা যেন একদম ভেঙে গিয়ে মসৃণ হয়ে যায় মাখনের মতন, সেটা করতে হবে। এদিকে আমাদের এই দুধটা কিন্তু ক্রমশ ঘন হবে আর এটা একটা ক্ষীরে পরিণত হবে। আমরা কোনো মিল্ক পাউডার বা খোয়া ক্ষীর আগে থেকে মেশাবো না, আমরা এইভাবে ক্ষীর বাড়িতেই তৈরি করব। বাড়িতেই খোয়া ক্ষীরের মতন একটা সুন্দর ক্ষীর তৈরি করছি, আর এই ক্ষীরের যেই সাইডে খোয়াগুলো তৈরি হচ্ছে, এটাকে আমরা এই রাবড়িটাকে মিশিয়ে নেব এই দুধের মধ্যে। এইভাবেই মিশ্রণটা ক্রমশ ঘন থেকে ঘনতর হবে। আমরা দিয়ে দিচ্ছি চিনি। যখন বেশ ঘন একটা কনডেন্সড মিল্কের মতন একটা ক্ষীর রেডি হয়ে গেল, তখন আমরা এলাচের গুঁড়ো আর চিনি দিচ্ছি। খুব বেশি মিষ্টি এই কালাকাঁদে হয় না, তাই আমি এখানে একটু কমই চিনি দিয়েছি। আমি 8 চামচ থেকে 9 চামচ চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এবার এই ছানার মিশ্রণটা দিয়ে ক্রমাগত আমাদের এটাকে নাড়তে হবে। ভালো কথা, পুরো রান্নাটা আমরা হাই ফ্লেমে করব। প্রচণ্ড আঁচের একটা ব্যাপার থাকে, তাই আপনার হাতে যদি তাত লাগে আপনি কাপড় জড়িয়ে রাখুন, কিন্তু সেটা যেন আগুনে টাচ না হয়। তো এই রকম করে খুব জোর আঁচে আমরা ক্রমাগত নাড়ব। এটা আমার আয়রন কড়াই, আর এইভাবে চারদিক থেকে স্ক্র্যাপ করে করে এইভাবে আমরা এটাকে নাড়াচাড়া করতে করতে যখন একটা সন্দেশের মণ্ডের মতন তৈরি হবে, কড়াই থেকে দেখবেন আটা মাখার মতন আটা
আটার দলা যেভাবে আমাদের হাত থেকে বেরিয়ে আসে, ছেড়ে আসে, সেইভাবেই কড়াই থেকে কিন্তু এটা বেরিয়ে আসবে। তখন আমরা থালাতে কিন্তু কোনো তেল বা ঘি ব্রাশ করিনি, নর্মাল রেখে এর ওপরে এটা ঢেলে দিয়েছি এবং এই গরম অবস্থাতেই স্প্যাচুলার সাহায্যে সমস্ত দিক থেকে সমান করতে করতে একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। এই গরম অবস্থায় কিছু কেশরের ধাগা আমি এখানে ব্যবহার করছি। এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে, হালকা কালার আসবে আর দেখতেও খুবই ভালো লাগবে। কেশর খুব শুভ জিনিস, আমরা যে কোনো পুজো পার্বণে এটা ব্যবহার করি। একদম মাখনের মতন মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা টেক্সচার। চলুন এবার এটাকে আমরা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, এটা আমরা এরকমভাবে আপনার পছন্দ মতন টুকরো করে আপনি এবার এটাকে সার্ভ করুন। আমি এখানে এরকম স্কোয়ার পিস করেছি, যেরকম কালাকাঁদ আমরা দোকানে কিনে খেয়ে থাকি ঠিক সেই রকমভাবেই। হয়তো পিসের, আমি যেহেতু প্রফেশনাল নই তো আমার পিসের একটু তারতম্য হতে পারে, কোনোটা ছোট কোনোটা বড়, কিন্তু স্বাদ কিন্তু একই রকম থাকবে, এটুকুনি আমি আপনাকে বলতে পারি। একবার ট্রাই করে দেখুন, সত্যি খেতে খুব ভালো লাগবে। এই বিজয়ায় আপনি ইনস্ট্যান্ট এইরকমভাবে বাড়িতেই থাকা দুধ দিয়ে তৈরি করতে পারবেন এরকম হালওয়াই স্টাইল কিন্তু কালাকাঁদের রেসিপি। কালাকাঁদের অনেক রকম রেসিপি আপনার সাথে শেয়ার করা থাকলেও এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করা ছিল না, তাই মনে হলো এই বিজয়ায় এই রেসিপিটা আপনার জন্য আমি এখানে নিবেদন করতেই পারি। তবে আরও সুন্দর সুন্দর মিষ্টি রেসিপি আমার চ্যানেলে ইতিমধ্যেই আসতে থাকবেই, তাই অনেক রকম রেসিপি যাতে আপনি খুব সহজেই পেতে পারেন। যদি মনে করছেন আপনার ভিডিওটা খুবই ভালো লেগেছে, প্লিজ লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করতে ভুলবেন না। এই মিষ্টির রেসিপি আপনার জন্য ভালো